নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে এই সোনা ভাই আর আমি দুজনে মিলে মাছ ধরতে রয়েছি। প্রতিদিনই তো মাছ ধরতে আসি আর আপনাদেরকে দেখাই। আর আজকে একটা নতুন স্পটে এসেছি। এখানে ভালোই কই মাছ, শিঙি মাছ, শোল মাছও বাদে যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের একটাই ক্যামেরা, অতএব আপনাদেরকে পুরো সম্পূর্ণ দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না, মাছ হুটনাট খেয়ে যায়। যাই হোক, যতটা পারি সোনা ভাইকে চেষ্টা করব। সোনা ভাই যতটা পারে আপনাদেরকে দেখাবে, আমি তো মাছ ধরবো। আর কালী পুজোর আগাম শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালোভাবে দীপাবলি কাটাবেন। বন্ধুরা, আমরা স্পটে চলে এসেছি, এখানেই মাছ ধরবো। উল্টো দিক করে ছাড়। বন্ধুরা, পুরো দানব সাইজের একটা কই মাছ ধরেছি। বৌনি দাদার। বউনি কেন, আগে একটা হয়েছে না? আগে একটা, এটা দ্বিতীয়। তাড়াতাড়ি রাখি। রাখাটা কোন কই মাছ পুরো সাইজটা ভালোই সাইজ। বহু সময় পরে আর একটা কই মাছ ধরলাম। রাখাটা
আরেকটা দানব সাইজের কই মাছ ধরেছি। ওয়াও, পুরো কিলে নিয়েছে। বন্ধুরা শেষ বেলায় দেখুন একটা শিঙি মাছ ধরেছি, বিশাল বড়। আপনাদের কি করে যে দেখাবো, অন্ধকার হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছেন কত বড় শিঙি মাছ। দেখুন বন্ধুরা, এই মাছগুলো পেয়েছি। একটা কোটায় এই মাছগুলো আছে, আরেকটা কোটায় মাছ আছে, প্রচুর কই মাছ আর বড়। দেখুন মাছগুলো দেখুন কি সাইজ, দেখুন একটা সাইজগুলো দেখুন, বিশাল বড় বড় সাইজ। আর ওদিকেও আছে, দেখুন এর মধ্যেও 3-4টে আছে। এখনও মাছ ধরা চলছে, কিন্তু আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, কেননা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।